नमस्कार बुकिश এবং বুকিশ লাইফে স্বাগত। আজকের ভিডিওর থাম্বনেলটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকে আবারও একটা আনবক্সিং ভিডিও এবং বেশ কিছুদিন আগে আসা একটা পার্সেলের আনবক্সিং। কারণ বর্তমান পরিস্থিতিতে বইপত্র আসার সাথে সাথে সেটাকে আনবক্স করে ফেলা যায় না, অন্তত আমি করি না। আমি বেশ কিছুদিন অপেক্ষা করে তারপর আনবক্স করার চেষ্টা করি। তো আজকের ভিডিওতেও আনবক্স করব সেই রকমই একটা পার্সেল। এই পার্সেলটা যেটা বেশ কয়েকদিন আগে এসেছে, এটা এসেছে বুকলুক কলকাতা এই নামে একটা ফেসবুক পেজ থেকে। সেখান থেকে আমি বইগুলো অর্ডার করেছিলাম। এটা একটা প্রিপেড অর্ডার, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি বা এই ধরনের কোনো সুযোগ সুবিধা ছিল না এটাতে। প্যাকেটের পিছনে ট্যাগটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই পার্সেলটা পাঠানো হয়েছে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে, কোনো প্রাইভেট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নয়। আর এক্ষেত্রে আমাকে ডেলিভারি চার্জ দিতে হয়েছে 60 টাকা, আর বইগুলোর ক্ষেত্রে মোটামুটি 20% মতো ডিসকাউন্ট পেয়েছি। বাইরে থেকে যেটা দেখা যাচ্ছে যে একটা প্লাস্টিকের র্যাপার রয়েছে এবং তার মুখটাতে এভাবে ব্রাউন টেপ দিয়ে আটকানো রয়েছে। এবার এইটা খুললে বোঝা যাবে যে এর ভিতরে কোনো বাবেল র্যাপ আছে কিনা বা ভিতরের প্যাকেজিংটা কীরকম। তো শুরু করা যাক আজকের আনবক্সিং। আজকেও আমার অস্ত্র হচ্ছে এই ছুরিটা, এটা দিয়েই আমি এই প্যাকেটটাকে এখন কেটে ফেলবো। তো উপরের প্যাকেটটাকে আমি মোটামুটি কেটে ফেলেছি এবং তার ভিতরে দেখতে পাচ্ছি যে একটা বাবেল র্যাপের মধ্যে বইগুলো রয়েছে। তো প্যাকেটের ভিতরে রয়েছে এইরকম একটা বাবেল র্যাপ এবং তার ভিতরে রয়েছে বইগুলো। এবার এই বাবেল র্যাপের প্যাকেটটাকে খুলে ফেলার পালা এবং বাবেল র্যাপগুলো সেলো টেপ দিয়ে আটকানো রয়েছে। বাবেল র্যাপের ভিতরেও এইভাবে নিউজ পেপার দেওয়া রয়েছে এবং যাতে বইগুলো আরও সিকিউর থাকে সেটার ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি সামনে একটা পেলাম এবং সাইডেও দেওয়া হয়েছে। প্যাকেটের ভিতরে মোট 5খানা বই রয়েছে এবং তার মধ্যে প্রথম যে বইটা সেটা হলো সায়ন্তনী পুততুণ্ডর খ্যাপা খুঁজে খুঁজে ফেরে। বইটা সম্পর্কে কিছু বলার আগে বলি যে এই বইটা কিন্তু আমি খুব একটা ভালো কন্ডিশনে পেলাম না। প্যাকেটের ভিতরে বাবেল র্যাপ থাকা সত্ত্বেও এবং নিউজ পেপার দিয়ে দুদিক থেকে সিকিউর করা সত্ত্বেও বইটা কেন জানি না এই কর্নারগুলো হয়তো আপনারা দেখতে পাবেন বেশ মুড়ে গেছে এবং এগুলো একটু নষ্টই হয়ে গেছে বলা যায়। তো বইটার কন্ডিশন খুব একটা ভালো অবস্থায় আসেনি। এবার বলি যে বইটা মিত্র ঘোষ পাবলিকেশন থেকে প্রকাশিত এবং এই বইটার মুদ্রিত মূল্য রয়েছে 300 টাকা। এটা সায়ন্তনী পুততুণ্ডর যে অধিরাজ সিরিজটা রয়েছে সেই সিরিজেরই একটা বই। বইটা সম্পর্কে যতটুকু আমি জানি যে এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, আর বিশেষ কিছু বইটার সম্পর্কে জানি না, তো পড়ার পরই জানতে পারবো। অধিরাজ সিরিজের যে বইগুলো আপনারা রিভিউ করার জন্য বারবার বলেন তার মধ্যে এই বইটাও একটা। দ্বিতীয় বইটা হলো রণদীপ নন্দীর লেখা অপারেশন কোডেক্স, যেখানে অপারেশন কোডেক্সের নিচে লেখা রয়েছে ডান্স অব দ্য ডেভিল। বইটা সম্পর্কে আমি বিশেষ কিছু জানি না, আপনারাই রিভিউ দেখতে চেয়েছিলেন তাই জন্যই এই বইটাও কেনা। বইটার পিছনে বইটার সম্পর্কে যেটা লেখা রয়েছে, নিজের স্ত্রী এবং কন্যার হত্যাকারীকে খুঁজে চলা ছাপোষা এক ইতিহাসের অধ্যাপক 700 বছর আগে পৃথিবীর ইতিহাস পাল্টে দেওয়া এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একজন সাধারণ রাজকর্মচারী, যুগ যুগ ধরে খ্রিস্ট ধর্মাবলম্বীদের রক্ষা করে আসা দুর্দম দুঃসাহসী নাইট টেম্পলার নামক এক গুপ্ত প্রতিষ্ঠান এবং ইতিহাসের গর্ভে হারিয়ে যাওয়া পৃথিবীর সবচেয়ে রহস্যময় বইয়ের কয়েকটা পৃষ্ঠা। আর এই সব কিছু একে অপরের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে এক অদৃশ্য সুতোর টানে। কোনো এক সর্বশক্তিমান অঙ্গুলি লেহনে ধীরে ধীরে খুলছে সেই সুতোর জট। তো বইটা বিভা পাবলিকেশনের বই আর এটার প্রিন্টেড প্রাইস রয়েছে 177 টাকা। আজকের তৃতীয় বইটা অভিক মুখোপাধ্যায়ের লেখা মৌন মগধে। এই বইটার নামটা শুনে আমার যেটা মনে হচ্ছে যে এর গল্পগুলো ইতিহাস কেন্দ্রিক হবে। সূচিপত্র রয়েছে ভিতরে একটা, যেটা দেখে বুঝলাম যে এটা একটা গল্প সংকলন। তো বইটার মধ্যে মোট 10খানা গল্প রয়েছে। গল্পগুলো হলো করুণা ধারায়, দ্বীপ জেলে যাই, মৌন মগধে, প্রহেলিকা, মেনাল মন্দির, সাক্ষী ছিল শিরস্ত্রাণ, বেনজির,
শেষ প্রণাম, কোহিনূর এবং লিঙ্গপেন। বইটা সম্পর্কে বইটার পিছনে যেটা লেখা রয়েছে, যারা ইতিহাসকে কিস্সা কাহিনীর মাধ্যমে পড়তে ভালোবাসেন এই বই তাদের জন্য। ইট কাঠ পাথরের খাঁজে নয়, ইতিহাস কথা বলে স্থানীয় লোকগাথায়। ভারতের বুকে বয়ে চলা প্রাচীন বাতাস আজও বহন করে চলেছে অতীতের পরব, পাপ, পুণ্য, ত্যাগ, দান, অধিকার, সংগ্রাম, সংঘর্ষ, লোভ, হত্যা, বেইমানির গল্প। তো এরপরে ছোট ছোট করে গল্পগুলো সম্পর্কে লেখা রয়েছে, সেটা আমি আর বলছি না। এটুকু পড়ে যেটা মনে হচ্ছে যে এই বইয়ের গল্পগুলো অবশ্যই হিস্টোরিক্যাল ফিকশন হবে। তো এই বইটাও বিভা পাবলিকেশনের বই, আর এই বইটার প্রিন্টেড প্রাইস রয়েছে 177 টাকা। আজকের ভিডিওর চতুর্থ বইটা হলো সুচিস্মিতা ধরের লেখা অনাত্মীয়া। এই বইটা সত্যি বলতে আমি অনেকের কাছে খুব ভালো এবং পজিটিভ রিভিউ শোনার পরে কিনলাম, কারণ এই লেখিকার লেখা অন্য কোনো বই আমি এর আগে কিন্তু পড়িনি। বইটা সম্পর্কে বইটার পিছনে যেটা লেখা রয়েছে, বছরের পর বছর বিয়ে হয়ে আসলেই একের পর এক হয় খুন, না হয় বিধবা হয়ে চলেছে ভৌমিক বাড়ির নববধূরা। পবিত্র সিঁদুর বা নবরার বৈবাহিক শুভচিহ্ন গায়ে উঠলেই তাদের কপালে আবশ্যম্ভাবী হয়ে নেমে আসে এক নিদারুণ অভিশাপ। সেই অভিশাপ ভৌমিক বংশের বিনাশে উদ্যত হয়ে বিরাজ করে চলেছে যুগের পর যুগ তাদেরই বাড়ির উঠানে। কি সেই অভিশাপ যা মুক্ত করেছে এক রক্তলোলুপ পিশাচকে, যাকে বিনাশ করা তো দূরস্থ, তার হাত থেকে রক্ষা পাওয়াই অসম্ভবের নামান্তর? কেন ভৌমিক বংশের নিকট বা দূর সম্পর্কের কোনো আত্মীয়ই পারে না এই অভিশাপ বিতরণ করতে? অবশেষে বিনষ্ট হতে হতেও কেন গেল না সে ভয়ানক মৃত্যুর হাতছানি? ভৌমিক বংশের শেষ প্রদীপ শিখা ছোট্ট অলিভিয়া রক্ষা পাবে তো? দেশ ও কালের গণ্ডি পেরোনো 3 প্রজন্মের জীবনগাথা অনাত্মীয়া ও অলিভিয়া। এটাও বিভা পাবলিকেশনেরই একটা বই, আর এই বইটার প্রিন্টেড প্রাইস রয়েছে 166 টাকা। আজকের প্যাকেটের শেষ বইটাও আপনাদের কাছ থেকেই রিভিউ রিকোয়েস্ট এসেছে এইরকমই একটা বই। বইটা হলো কালীগুণিন ত্রাহিমাম, সৌমিকদের লেখা। কালীগুণিন এই ক্যারেক্টারকে নিয়ে লেখা গল্পগুলো আমি যদিও কিছু কিছু পড়েছি, কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত কালীগুণিনের একটাও বই নেই। তো এই বইটা দিয়েই আমি শুরু করব কালীগুণিন এই সিরিজটা পড়া। এইটাও বিভা পাবলিকেশনেরই একটা বই, আর এইটার যেটা প্রিন্টেড প্রাইস রয়েছে সেটা হলো 255 টাকা। এটা একটা গল্প সংকলন এবং এতে মোট 5খানা গল্প রয়েছে। 5টা গল্প হলো কালীগুণিন এবং বাঘের থাবা, কালীগুণিন এবং রাহুর গ্রাস, আপাই, নরমেধে আহুতি, আবার কালীগুণিন ও বাঘমুড়ার আতঙ্ক এবং কালীগুণিন এবং ছিন্নমস্তার পুঁথি। তো এই 5টা গল্প রয়েছে এই বইটাতে। বইটা বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে এবং মুদ্রিত মূল্য রয়েছে 255 টাকা। তো এই ছিল আজকের ভিডিওর 5খানা বই, যে বইগুলোর মধ্যে বেশিরভাগই আপনারা কোনো না কোনো সময় রিভিউ রিকোয়েস্ট করেছিলেন বলেই কেনা। তো দেখা যাক আমার পড়ে বইগুলো ভালো লাগে কিনা। ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেক বইয়ের রিভিউ দেখতে চান, কিন্তু সবসময় সমস্ত বই আমার পক্ষে কেনা সম্ভব হয় না, বা আমি যেরকম স্লো রিডার আমার পক্ষে খুব তাড়াতাড়ি বইগুলো পড়ে ফেলে রিভিউ আনা সম্ভব হয় না। তো এই 5টা বইয়ের মধ্যে যে বইটার আপনারা রিভিউ আগে দেখতে চান সেই বইটার নামটা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আবারও বলে দিই যে এই বইগুলো আমি বুকলুক কলকাতা নামক একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম এবং প্রিপেড অর্ডার করেছিলাম, আর পেমেন্ট করার প্রায় 7-8 দিন পর আমি বইগুলো হাতে পেয়েছি। ওনারা এটা বলেই দিয়েছিলেন যে লকডাউন চলার কারণে বইগুলো পেতে বেশ খানিকটা দেরি হবে। যদিও প্যাকেজিং নিয়ে কিছু বলার নেই, কারণ যথেষ্ট ভালোভাবেই প্যাক করে পাঠানো হয়েছিল, বাবল র্যাপ এবং তার সাথে ভিতরে নিউজ পেপারও দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমার একটা বই একটু ডিফেক্টিভ এসেছে, কেন জানি না, হয়তো বইটা প্যাক করার আগে থেকেই ডিফেক্টিভ ছিল। আর আমি প্যাকেটটা আসার এতদিন পরে সেটাকে আনপ্যাক করলাম, তো আমার মনে হয় এখন আমি কোনো অভিযোগ জানানোর জায়গাতেও নেই। তো যাই হোক, এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, বই পড়তে থাকুন, নমস্কার।